হাই এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফ্রাইডেতে সারাদিন আমি কে কে খেয়েছি। তো চলো, ব্রেকফাস্টে ছিল 1 কাপ ব্ল্যাক টির সঙ্গে 1 বাটি ঝাল সুজি। ঝাল সুজিটা সকালবেলা ব্রেকফাস্টে খেতে বেশ ভালোই লাগে। তারপর বাবা খেতে দিল একটা ডাবের জল। দেন দুপুরের লাঞ্চে ছিল ভাত, 5 রকম শাকের ভাজা, চিংড়ি মাছ দিয়ে লাউ শাক, আর তার সাথে ছিল মাই ফেভারিট নারকেল চিংড়ি, যেটা খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল। মিষ্টি খাওয়া অ্যাভয়েড করলেও আজকে একটু মিষ্টি খাওয়ার ক্রেভিং হচ্ছিল, কে জানি, তাই এই ছানার মিষ্টিটাই ছিল বাড়িতে ফ্রিজে, তো ওটাই খেলাম। সন্ধ্যেবেলা মা কোথাও একটা ইনভিটেশনে গেছিলো, যেখান থেকে এই মিষ্টির প্যাকেটটা এনেছিল। ছোটোবেলার মতো মা এখনও মিষ্টির প্যাকেট পেলে আনে, তো ওখান থেকেই হাফ গোলাপ জামুনটা খেয়েছিলাম। গোলাপ জামুন খেতে আমার বেশ মোটামুটি ভালোই লাগে। তারপর আর তেমন কিছু খাইনি, সোজা ডিনারেই করেছিলাম। আর ডিনারে আজকে আমি একটু চিলি চিকেন বানিয়েছিলাম, ফ্রাইড রাইস করা হয়নি, তাই সাদা ভাতই ছিল, আর তার সাথে ছিল মোচার তরকারি। সো দ্যাটস ইট ফর টুডেজ ভাটা ইটিনেডে।